চাচা গাছ কি আপনার কাঁঠাল গাছ? এই দেখছো লিচু বাগান, দেখছো সবগুলো লিচু বাগান সব। আসসালামু আলাইকুম লেডিস এন্ড জেন্টলম্যান, বয়েজ এন্ড গার্লস, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি সুখী শান্তিতে আছি। বাই দ্য মাই নেম ইজ আমির শাহিন ভুইয়া। ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল। সো ঈদ তো শেষ, অলমোস্ট ঈদ শেষ হয়ে গেল। সো বের হলাম ঈদের পরে, অ্যান্ড ঈদের পরে তো আসলে ঈদের দিন তো ঘোরাঘুরি করতে খুব একটা ইচ্ছা হচ্ছিল না, দ্যাটস ওয়াই আবার বের হলাম। এই দিন ছিল অনেক ক্রাউডেড। তো ঈদের পর বের হলাম। আর প্রবলেম হচ্ছে আজকে এত গরম, আর টেম্পারেচার কি বলবো আল্লাহ জানে, অলমোস্ট লাইক অ্যারাউন্ড 39, 38, লাইক 40 তো হবেই। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই এরিয়াটা লাইক কিছুটা পাহাড়ি এরিয়া, আবার ডান পাশে যে উচ্চ একটা রেল লাইন, এটা সোজা চলেছে সিলেট। এই জন্য আমার দুই পাশে, যে এই পাশে কাঁঠাল গাছ, এই পাশে পেয়ারা গাছ, তারপর হচ্ছে আরও ভিতরে হচ্ছে লিচু বাগান, মানে খুবই ইন্টারেস্টিং। দুই পাশে মানে ফলের গাছ, মানে দেখতে কী বলে চমৎকার লাগতেছে। ডানে অনেক লিচু বাগান, এই যে লিচু বাগান ডান পাশে হিউজ লিচু বাগান, আরও লিচু বাগান। এই আমার হাতে ডান পাশে এই ডানে বাগান, সব দিকে লিচু বাগান। ওয়াও, এটা অসাধারণ। লিচুকে এখন ধরছে না বাইরে ফেলে বুঝতেছে না। এই যে লিচু বাগান দেখছো, সবগুলো লিচু বাগান, সবগুলো লিচু বাগান, এক কথা ওয়াও অসাধারণ। এটা হচ্ছে লাইক এখন কিছুটা পাহাড়ের মতন, আপ অ্যান্ড ডাউন, নিচে নামবে আপ অ্যান্ড ডাউন। ওয়াও, বাচ্চারা কী করে আর কি ছবি তুলবে, ড্রেস চেঞ্জ করতেছে বেবি আর কি। তো অসাধারণ। তো একজন দেখাচ্ছি ক্যামেরা, হ্যাঁ ক্যামেরা ভাই, আপ অ্যান্ড ডাউন। এখন আমি ডাউনে নামতেছি আর কি। এই রাস্তাটা বলতে পারেন রেপ্লিকা অফ সাজেক। ওয়াও, ইটস রিয়েলি অসাম, আপ অ্যান্ড ডাউন। এই টাইপের রাস্তা হলে খুব ভালো লাগে। আমি কী বলে রিসেন্টলি হচ্ছে কোথায় গেলাম, হচ্ছে শ্রীমঙ্গল রাস্তা লাইক কিছুটা এরকম, রাইট অ্যান্ড লেফট, আপ অ্যান্ড ডাউন। ওয়াও, এই পাশটা সবচেয়ে অসাধারণ। এই পাশে দেখেন নিচে হচ্ছে অনেক ঢালু, এই পাশে পাহাড়, লিচু বাগান। আর একটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এই জায়গাটা পার হলে হচ্ছে আপনার ওই পাশে ইন্ডিয়ার সীমানা। ওয়াও, রিয়েলি অসাম, আপ অ্যান্ড ডাউন। এখানে সবগুলো হচ্ছে লিচু বাগান, সবগুলো লিচু বাগান এখানে। আর নিচে ডাউনটা দেখছেন আপনি, এটা লাইক কিছু পাহাড়ের মতন, কাইন্ড অফ পাহাড়, যেটা টিলা বলে আর কি। রিয়েলি অসাধারণ।
হচ্ছে লিচু বাগানের কি চেলই দৌড়াবো, মানে কি বলে চলই না কি বেজি। তো আসেন কাঠবিড়ালি, তো কাঠবিড়ালি দৌড়াবো, কারণ লিচু বাগানে অনেক কাঠবিড়ালি, তো লিচু নষ্ট গেছে। তো আসেন পাবো, এ হচ্ছে আমার পার্টনার। হালকা নিয়ে কত নেচায় কাঁঠাল দেখছেন? ওয়াও চাচা, গাছ কি আপনার কাঁঠাল গাছ? ওয়াও, এগুলো কত বেচবেন বড় হইলে একটা? ঠিক নাই, এই যে সস্তা কাঁঠাল না? 150, আপনি বাড়িটা? তো আমরা একটা এই জায়গাটার নাম কি? তো আমরা একটা জায়গার নাম আছে, সেটার নাম কালাছড়া। তো এখানে একটা বিশাল বড় লিচুর বাগান। আচ্ছা, এই লিচু বাগানটা কত বড়, কত জায়গা জানেন কত? কানি বোঝেন না? কয় কানি এখানে হবে? 30 কানি। এটা কি আপনার কি নিজের জমি? নিজের? হ্যাঁ, আপনাদের আসেন, এটা কি আপনার ইজার রাখছেন? ইজার না? রিয়ান বলতে ওই যে মানে বছরের জন্য টাকা দিয়ে কিনছেন, তাই তো? কয় বছর জন্য কিনছেন? টাকা দিয়ে ছুড়ে যে কোনো সময়। 15 লাখ টাকা রিয়ান ইজারার মতন না? 15 লাখ টাকা কয় বছরের জন্য? এই তো এরা যে সময় মন চায় সময় টাকা দিয়ে, টাকা দিলে তখন আপনি যদি গাছে ফল থাকে ছেড়ে দিতে হবে। আচ্ছা, ভালো লাগবে না। তো আমরা একটা লিচু বাগানে আসছি, আর এটা হচ্ছে বর্তমানে আসেন হাঁটি। তো উনি হচ্ছে এই লিচু বাগানের মালিক আর কি। মালিক। বর্তমানে আপনার চাচার নাম কি? আব্দুল মান্নান বিয়া। আব্দুল মান্নান বিয়া। এটা কতটুকু জায়গা? এটা চৌকানি না চাটকানি জায়গা, 6-7 কানি না? কত টাকা রাখছেন? কয় লাখ টাকা দিয়ে? 15 লাখ। 15 লাখ টাকা? ওয়াও, অনেক টাকা। কয় বছরের জন্য? 3 বছরের জন্য। আর লিচুতে এখন কি মানে পাকতেছে? পাকতেছে। আর বেচবেন কখন? বেশ আমরা পেঁয়াজ করেছি 1 মাস। হ্যাঁ, 1 মাস হতে পারে, 20 হতে পারে, কম হতে পারে। এখানে বিশাল বড় লিচু বাগান। তো আমরা এখানে লিচু বাগানের যে মালিক, ওনার সাথে কথা বললাম। সো উনি হচ্ছে এটা 3 বছরের জন্য 15 লাখ টাকা দিয়ে এটা রাখছে। সো 15 লাখ টাকা হচ্ছে 3 বছর আমাকে ব্যাক দেবে, আর লিচুগুলো হচ্ছে ওনার ফ্রি। মানে খুব ইন্টারেস্টিং ব্যাপারটা। 3 বছর আপনি 15 লাখ টাকা ব্যাক পাবেন, দেন হচ্ছে আপনি লিচু আপনার ফ্রি, এর মধ্যে যত দিন আপনি চাষ করতে পারেন। আর খুব ইন্টারেস্টিং ব্যাপারটা। তো লিচু এখানে যে লিচু কিনছে ওনার সাথে কথা হলো। সো উনি খুব ভালো আন্তরিক ছিল। সো আজকে থেকে 15-20 দিন পরে অনেক সব লিচু পাকবে। তো আমরা লিচু বাগান থেকে বেরোলাম, আর এই জায়গাটা খুবই অসাধারণ। স্পেশালি এই জায়গাটা খুবই অসাধারণ। ডানে, যদিও আমরা এখানে নামই নাই, আর লাইক এটার কখনো ডান কখনো বাম। সো সময় থাকলে আপনি আসতে পারেন, যারা হচ্ছে এই এলাকার আশেপাশে থাকেন তারা চাইলে এখানে আসতে পারেন আর কি। না, ওই পাশে তো ওইটা হচ্ছে ইন্ডিয়ার বর্ডার। হ্যাঁ। সো রোদ কিংবা বৃষ্টি, শীত কিংবা গরম, সো আমরা এখন লিচু বাগান করে বের হয়ে যাচ্ছি এই আর কি। সো একটা কাহিনী বলতে মন চাচ্ছিল।
সো এটা হচ্ছে আমার শোনা গল্প যে একজন ট্রাক ড্রাইভার, সে লাইক 50-60 বছরে ট্রাক চালাইছে, এর মধ্যে সে কখনো ট্রাক অ্যাক্সিডেন্ট করে নাই। তো ওনাকে একবার জিজ্ঞাসা করা হলো যে আপনি 50-60 বছর ট্রাক চালাইছেন কিন্তু ট্রাক কখন অ্যাক্সিডেন্ট করেন না কেন, এটা রহস্য কি? তখন উনি আনসার দিল যে আমার ওস্তাদ যে আমি যাকে ড্রাইভিং শিখছি সে আমাকে বলছে আমি যখন রাস্তায় গাড়ি চালাই, মানে ট্রাক্টর চালাই, যখন আমি ড্রাইভিং সিটে বসি তখন রাস্তার মধ্যে সবাই অন্ধ, শুধু আমি বাদে সবাই অন্ধ। আমি বাদে সবাই হচ্ছে কানা, ব্লাইন্ড ম্যান যাই বলেন, ব্লাইন্ড ম্যান, ওম্যান, ব্লাইন্ড বয়, গার্ল, অ্যান্ড সবাই হচ্ছে অন্ধ আর আমি একমাত্র লোক দেখি। দ্যাটস আমি ওভাবে ড্রাইভ করতাম যে রাস্তার মধ্যে আমি ছাড়া আর কেউই দেখে না, এর জন্য আর কখনো আমার লাইফে অ্যাক্সিডেন্ট। আমরা ব্লগটা এখানে শেষ করে ফেলবো, কারণ হচ্ছে আমরা হচ্ছে দুপুরে বের হলাম খাওয়া দাওয়া করে, দেন হচ্ছে বেরোর পর এখন হচ্ছে লিচু বাগান এক্সপ্লোর করে, এই রাস্তাটা এক্সপ্লোর করে বেরো গেলাম। অ্যান্ড সবচেয়ে ভালো লাগলো এই জন্যই, আবারও বললাম, বিকজ অফ দ্য রোড ইজ রিয়েলি নাইস অ্যান্ড বাইকারদের জন্য রিয়েলি সুইটেবল রোড। সো চাইলে যারা বাইক চালান সো ইউ ক্যান কাম, কারণ এক্সপ্লোর করার জন্য আই থিঙ্ক আপনার ভালো লাগবে, কারণ এই যে সব বাইকার এখানে আসতেছে অ্যান্ড হুইচ ইজ ভেরি ইম্পর্টেন্ট। বাট প্রবলেম হচ্ছে কেউ হেলমেট পরে না, একজন বাইকার বেশি 1-2-3 জন, অ্যাটলিস্ট ভাই আপনি বাইক চালাচ্ছেন আপনি হেলমেট পরেন না, কেউই হেলমেট পরবে না। যাই হোক, হেলমেট পরবেন কি না পরবেন সেটা আপনার পার্সোনাল ডিসিশন, তবে আপনি যখন ঢাকায় ঢুকবেন তখন আপনার এই ডিসিশন কাজ হবে। ব্লগটা এখানে শেষ করব। সো ইটস টাইম টু সে গুড বাই, লাইফ ইজ আনসার্টেন, স্প্রেড লাভ, টাটা টাটা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। Oh na na, oh na na, oh na na na.